আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা এলজি সিঙ্গেল ফ্রিজ। জানেন ফ্রিজে স্টেনার চেঞ্জ করতে হয় যখন কোনো গ্যাস চার্জ বা কন্ডেন্সার কয়েল বা কুলিং কয়েল কিছু চেঞ্জ হলে স্টেনারটা চেঞ্জ করতে হয়। তো স্টেনারটা দেখুন ঝালাই করা হচ্ছে ক্যাপিলারি মুখের কাছে। আমি কিছু ভিডিও দেখেছি যারা ক্যাপিলারির মুখের কাছে চেপে দেয়। তো ওখানে প্রবলেম হয় আপনার ক্যাপিলারির মুখ যখন চেপে দেয় ক্যাপিলারি পিঞ্চ হয়ে যাওয়ার চান্স 100% থাকে। তো আমরা ফ্রিজের যেই স্টেনারগুলো থাকে সেইগুলো যদি আমরা ব্যবহার করি তো আমার খুব ভালো লাগে, ভালো কাজ হবে, খুব স্মুথলি কাজ হবে যদি আমরা পারফেক্ট কাজ করতে চাই। ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিও যদি পেজ নতুন হয়ে থাকে পেজটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন।